What does perfect even mean? আসসালামু আলাইকুম গাইস, ইট ইজ মি সামি খান এন্ড ওয়েলকাম টু সামি খানস ফটোগ্রাফি। সো গাইস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ওয়াটার ড্রপ ফটোগ্রাফি করতে পারবেন মোবাইল ফোন দিয়ে। বাট মোবাইল ফোন দিয়ে এইসব ফটোগ্রাফিগুলো করা অনেক টাফ হয়ে দাঁড়ায়, কারণ মোবাইলের সেন্সর খুব ছোট হয় আর এই সেন্সরে আলো খুব কম প্রবেশ করে, তার কারণে এসব হাই স্পিডের ছবিগুলো ক্যাচ করা অনেক কষ্ট হয়ে যায়। বাট আমি আজকে আপনাদের সহজ একটা উপায় দেখাবো, যে আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো যে মোবাইল ফোন দিয়েও এসব ছবি তোলা সম্ভব আর খুবই প্রফেশনালভাবেই তোলা সম্ভব। সো উইদাউট এনি ওয়েস্টিং মোর টাইম, let's get started. Ingrained in my head, and I start to see, honey, I'm a perfect 10. Honey, I'm a perfect 10. Whoa, honey, I'm a perfect 10. Honey, I'm a, yeah. Oh, yeah, I've disgusted with myself, and I'm disgusted with the way we're told to have a certain face, a certain weight, because we aren't pixels on a screen. No, we're human, we breathe. Every single thing we see curated, it's overrated. These expectations, they keep weighing me down. My heart is begging me to get the hell out of my head. I'm gonna live inside the upside down for a minute and pretend, honey, I'm a perfect 10. Whoa, honey, I'm a perfect. আগে এই ভিডিওটা করতে যে আমার অনেক সময় লস হয়েছিল আর অনেক শ্রম দিতে হয়েছিল, কারণ প্রথম দিন আমি যখন ছবিগুলো তুলি শুধু পানি দিয়ে, তখন ভালোভাবে ছবি উঠাতে পারি নাই আমি। সেকেন্ড টাইম আমার মাথায় একটা আইডিয়া আসে যে রং মিশানো যাক, রং মিশালে তাহলে ছবি আরও ভালো উঠবে। তো সেকেন্ড টাইম আমি রং মিশাই, তো ভালো ভালো ছবি ক্যাচ করতে পারি, বাট সেগুলো ডিলেট হয়ে যায় ভুলবশত। তো তৃতীয় দিন আমি আবার তুলি, তো তৃতীয় দিনের ছবি দ্বিতীয় দিনের তুলনায় কম সুন্দর ছিল, বাট তৃতীয় দিনের ছবিগুলো ভালো ছিল। মোবাইল ফোন দিয়ে আপনারা আরও ভালো ভালো ফটোগ্রাফি করতে পারবেন। সামনে আমি আরও মোবাইল টিউটোরিয়াল দেবো, যেখানে আপনারা দেখাবো আমি মোবাইল ফোন দিয়ে আরও ভালো ভালো প্রফেশনাল আপনারা ছবি কীভাবে তুলতে পারবেন। তো আজকে ভিডিও এতটুকু ছিল, আর প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এই ভিডিওটা প্লিজ শেয়ার করবেন আর একটা লাইক দিবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে। আর নেক্সট ভিডিও আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো। টিল দেন।